الحمد لله جل مجده عز ثناؤه تقدست أسماؤه تعالى صفاته تواترت آلاؤه توافرت نعماؤه الذي خلق الإنسان فطر الجان بعظيم منته نزل القرآن جعله بين الحق والباطل الفرقان رفع السماوات بغير عمد ترونها بسط الأرض نصب الجبال خلق البر أجر البحر بعظيم قدرته نور الشمس والقمر أنطق الشجر والحجر سبحانه ما أعظم شانه لا يحد ولا يتصور خلق الأجساد خلق الأرواح خلق المشاهد غير المشاهد خلق المعقولات خلق المحسوسات خلق المعنويات خلق الحياة خلق الموت خلق العلم خلق الجهل خلق الحق خلق الباطل خلق الأضداد خلق كل شيء نشهد أنه لا إله إلا هو وحده لا شريك له لا شريك له في ذاته ولا في نعوته ولا في كلامه ولا في كماله لا في وجوده ولا في وجوبه ولا في عطائه ولا في إنعامه ولا في إحسانه ولا في امتنانه لا في ملكه ولا في ملكه ولا في ملكوته لا في جبره ولا في جبروته لا في عظمته ولا في عظموته لا في رحمته ولا في رحموته لا في فضله ولا في تفضيله لا في كرمه ولا في تكريمه لا في مجده ولا في تمجيده لا في شرفه ولا في تشريفه ونشهد أن سيدنا ومولانا وإمامنا محمدًا عبده ورسوله الذي بعثه الله عز وجل وأرسله بالرسالة والهداية والدراية والوقاية والعناية بعثه الله عز وجل بالأمانة والصداقة والإمامة والقيادة والسيادة أيده الله عز وجل وأكده وشيده بالبينات الواضحة والدلائل القاطعة والبراهين الساطعة والمعجزات اللامعة مجده الله عز وجل بالكتاب العظيم القرآن الكريم الناسخ والمهيمن والمحافظ والأمين لسائر الكتب السماوية المتقدمة بيضه الله عز وجل بالملة البيضاء الناسخة للملل السابقة زينه الله عز وجل بالأخلاق المرضية والآداب الجيدة نسأل الله تعالى أن ينزل بحر فضله وصحائب كرمه عليه وعلى آله وأصحابه الذين هم كانوا يعرفون النبي صلى الله عليه وسلم حق معرفة وهم الذين كانوا يحبون النبي صلى الله عليه وسلم حق محبة وهم الذين كانوا يعرفون النبي صلى الله عليه وسلم ويمتثلون بما أمر به حق امتثال وهم الذين كانوا ينتهون عما نهى عنه النبي صلى الله عليه وسلم حق انتهاء وهم الذين كانوا يفدون بآبائهم وبأمهاتهم وبأولادهم وبأوطانهم وببلادهم وبميلادهم وبتلادهم حتى بأنفسهم في حبه وحب نبيه وهم الذين كانوا يفتقرون بالتفدية والتضحية وهم الذين تخضعت وتذللت وتسجدت القوة الباطلة إلى أقدامهم وهم الذين كانوا يرون وجه النبي صلى الله عليه وسلم المتلالى
وهم الذين كانوا يركعون مع ركوعه ويسجدون مع سجوده وهم الذين كانوا يبلغون كل ما جاء به النبي صلى الله عليه وسلم من الهدى والسنن من مكة المكرمة إلى المدينة المنورة من الغرب إلى الشرق من الشرق إلى الغرب من الجنوب إلى الشمال من الشمال إلى الجنوب من أفق إلى أفق حرفا حرفا نقطة نقطة بالأقوال والأفعال والأعمال وبكل معاشرة من غير إفراط وتفريط من غير تحريف وتبديل صلى الله تعالى عليه وعليهم ومن اهتدى بهديه ومن استنى بسنته ومن تخلق بأخلاقه ومن تزين بتزيينه ومن تدرس بتدريسه ومن نجح بحبه واتبع حق اتباعه علماء أمته وفقهاء ملته وسلم تسليما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا وقد ورد في الخبر عن النبي الأمين المأمون الصادق المصدوق الأبر صاحب القبر الأعظم صلى الله عليه وسلم أنه أفصح حيث قال من يرد الله به خيرا يفقهه في الدين إنما أنا قاسم والله يعطي سورة النصر إذا جاء نصر الله والفتح এই সূরাটা আপনারা সবাই আশা করি জানেন। এই সূরা নাজিল হয়েছে আমাদের প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কার উপর নাজিল হয়েছে? আমাদের নবী, বলো না, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমাদের নবীর উপর আল্লাহ নাজিল করেছেন। কোথা থেকে নাজিল করলেন? ওই সূরাটি ছিল কোথায়? নাজিল করলেন আল্লাহ তাআলা জিব্রিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল করেছেন নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। ওই সূরাটি কোথায় ছিল? পবিত্রতম কোরআন শরীফ লাওহে মাহফুজে ছিল। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাওহিম, বলো না, মাহফুজ। লাওহে মাহফুজে ছিল কোরআন শরীফ। লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরে লাওহে মাহফুজ থেকে একসাথে আল্লাহ তাআলা নাজিল করেছেন এই পৃথিবীর নিকটতম আকাশ, ওই আকাশের একটা নির্ধারিত এবং সম্মানিত স্থান যাকে কিতাবের ভাষায় বলা হয় বাইতুল ইজ্জাহ। বাইতুল, বলো না, বাইতুল ইজ্জাহ। এই বাইতুল ইজ্জার মধ্যে আল্লাহ তাআলা নাজিল করলেন 30 পারা কোরআন শরীফ। ওই বাইতুল ইজ্জা থেকে ধীরে ধীরে 23 বৎসরে পূর্ণ কোরআন শরীফ আল্লাহ নাজিল করলেন নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সেই প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাসর নাজিল করার পূর্বে নবী ওই সূরা জানতেন, বলো না? ওই সূরা নাজিল করার পূর্বে নবী জানতেন? জোরে বলো না। আল্লাহ নাজিল করলেন ওই সূরা সূরাতুন নাসর। ওই সূরাটি যখন নাজিল হলো, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সাহাবাদের মাহফিলে ছিলেন। ওই মাহফিলে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি ছিলেন সবার মধ্যে অল্প বয়স্ক। তার সভাসদ যারা ছিলেন তারা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর প্রশ্ন করে বসলেন, খলিফাতুল মুসলিমিন ইবনে আব্বাসের মতো আমাদেরও ছেলেরা আছে, আপনারা ওকে আপনি ওকে আসার সুযোগ দেন, আমাদের ছেলেদেরকে আসার সুযোগ দেন না কেন? হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে ওই প্রশ্নটা পড়ে গেল। একদিন সবার সামনে প্রশ্ন রাখলেন, ওই সূরার তাফসির করো, ওই সূরার আসল সার সংক্ষেপ কি ওইটা বর্ণনা করো। অনেকেই বিভিন্ন ধরনের বর্ণনা দিলেন। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমার কি অভিমত ওই সূরার সার সংক্ষেপের ব্যাপারে, তোমার কি অভিমত? হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার অভিমত হচ্ছে ওই সূরার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌতের সংবাদ দিয়েছেন। কিসের সংবাদ? ওই সূরার মধ্যে মৌতের কি কোনো আলোচনা আছে? নাই। ওই সূরার মধ্যে নিয়ামতের আলোচনা আছে, কৃতজ্ঞতা প্রকাশ করার আলোচনা আছে, মৌতের কোনো আলোচনা বলুন না আছে? জোরে বলো না, নাই। কিন্তু হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, তাফসির জগতের সম্রাট, যিনি সাহিত্য আছেন তাইফের শৃঙ্গে, সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলে দিলেন, খলিফাতুল মুসলিমিন ওই সূরার দ্বারা আমার নবীর মৃত্যুর দিকে ইঙ্গিত করা হয়েছে। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যা অনুধাবন করেছো আমিও তাই অনুধাবন করলাম, তুমি যা বুঝে নিয়েছো আমারও মনের মধ্যে তাই, আমিও তাই বুঝে নিলাম। এর দ্বারা বোঝা গেল হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীরের জগতে একটা বিশেষত্ব আছে না নাই? জোরে বলো না। অন্যের চেয়ে ইবনে আব্বাসের মর্যাদা তাফসীর জগতে বেশি না কম? ইবনে আব্বাস যা বুঝলেন, খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বুঝলেন অন্যরা তা বুঝলেন না। তাদের মধ্যে বেশ কম ছিল, সাহাবাদের মধ্যে কি ছিল বলো না? বেশ কম ছিল না? ছিল না, পার্থক্য ছিল। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত এক হয়ে গেল। ইবনে আব্বাসের ধারণা যা ছিল, ফারুক আজমের ধারণা একবারে থাই, ইবনে আব্বাস যা বুঝে নিলেন ফারুক আজমও তা বুঝে নিলেন। ওই থেকে বাকি সাহাবাদের মধ্যেও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বিশেষত্ব প্রতিষ্ঠিত হয়ে গেল, সবাই তাকে মেনে নিলেন, তার মর্যাদার স্বীকার করে নিলেন। যদিও ইবনে আব্বাস বয়সে ছোট কিন্তু মর্যাদার দিক দিয়ে তিনি অনেক বড়, ইলমের দিক দিয়ে তার অনেকটা মর্যাদা আছে না নাই? জোরে বলো না, আছে। ওইটাকে বলে ফেকা, ওইটাকে কি বলে? ফেকা। অর্থাৎ বাহ্যিক আয়াতের একটা মর্ম আছে, তার গর্বে আরেকটা আছে। বাহ্যিক আয়াতের একটা অর্থ আছে, তার গর্বে আরেকটা অর্থ নিহিত আছে। ওই তার গর্বে নিহিত গোপন যে মর্ম সংরক্ষিত রয়েছে, ওই ধরনের গোপন তথ্য যারা আবিষ্কার করার সামর্থ্য লাভ করে তাদেরকে বলা হয় কিতাবের ভাষায় ফকিহ। তাদেরকে কিতাবের ভাষায় কি বলা হয়? জোরে বলো না। তাদেরকে কিতাবের ভাষায় কি বলা হয়? ফকিহ। ওই ফকিহদের মর্যাদা আলিমদের, মুফতিদের,
উলামায়ে কেরামের সকল আলিমদের ঊর্ধ্বে যে মর্যাদা, সেই মর্যাদার নাম হচ্ছে ফাকাহাত। এবং সেই মর্যাদার আসনে যারা আসীন হওয়ার সৌভাগ্য লাভ করেছেন তাদেরকে বলা হয় ফকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে সবচেয়ে বেশি উত্তম নিয়ামত দান করতে চান তাকে তাফাক্কুহ ফিদ্দিন দান করেন, তাকে ফেকা দান করেন, কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান লাভ করার মতো সামর্থ্য দান করেন। সেই সামর্থ্য সবার হয় না। এই উম্মতের মধ্যে কিছু কিছু নির্ধারিত ব্যক্তিবর্গ ওই স্তরে পৌঁছেছেন, সবার জন্য পৌঁছা সম্ভব বলুন না? সম্ভব নয়। ওই স্তরে পৌঁছেছিলেন আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমার ভাষায় নয়, হযরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনারবের গৌরব, যুদ্ধ কুশলী, সেই পারস্যের বিশেষ ব্যক্তিত্ব সলমান পার্কে যিনি শায়িত, ইরাকের সলমান পার্কে যিনি শায়িত, সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে আমার দয়ার নবী করুণার ছবি, তার পবিত্র হাত রেখে বলেছিলেন, লাউ কানাল ইলমু বিসুরাইয়া, লাউ কানাদ দীনু বিসুরাইয়া, লাউ কানাল ঈমানু বিসুরাইয়া, লানালাহু রাজুলুন আও রিজালুম মিন আবনায়ে ফারস। সুরাইয়া তারকার মধ্যে অর্থাৎ আকাশের মধ্যে যদি ইলম থাকে, দিন থাকে, ঈমান থাকে, তাহলে পারস্যের কিছু লোক ওই আকাশ থেকে ওই ইলম আর দিন আর ঈমানকে ছিনিয়ে নিয়ে আসবে। হযরতে আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির ভাষায় এই হাদিসের বাস্তব নমুনা হচ্ছেন হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার মধ্যে এমন গভীর জ্ঞান ছিল, বিরাট মেধা ছিল। সূরাতুন নাসর, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নির্যাতিত, আরবের মানুষ, মক্কার মানুষ সব ধরনের যন্ত্রণার লক্ষ্য বস্তুতে পরিণত করেছিল আবার দয়ার নবীকে। এমন কোনো ব্যবস্থা ছিল না যে ব্যবস্থা তারা গ্রহণ করেনি। আমার নবীর চলার পথে তারা কাঁটা বিছিয়ে রাখত, আমার নবীর পানাহারের ব্যবস্থায় তারা বাধার সৃষ্টি করত, আমার নবীর পানি তারা বন্ধ করত, আমার নবীর খাবার তারা বন্ধ করত, আমার নবীর চলার পথ তারা বন্ধ করত, আমার দয়ার নবীকে কাবার কাছে গিয়ে নামাজ পড়ত তারা বাধা দিত না? দিত না, বলো না? সেই প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর নিয়ামত সবচেয়ে বেশি, সকল সৃষ্টিকে আল্লাহ যে নিয়ামত দান করেছেন ওই সকল নিয়ামতকে যদি এক পাল্লায় রাখা হয়, আর শুধুমাত্র আমরা দয়ার নবীকে আল্লাহ যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামতগুলোকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার নবীর নিয়ামতের পাল্লা ভারী হয়ে যাবে। এর মধ্য থেকে তিনটা নিয়ামতের আলোচনা তিলাবতকৃত সুরার মধ্যে আছে, মাত্র তিনটা নিয়ামতের আলোচনা। কয়টা নিয়ামত জোরে বলো না? ইযা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ ওয়ারাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সেই নবীর উপর আল্লাহর নিয়ামত অনেক, এর মধ্য থেকে তিলাওয়াতকৃত সূরায় আলোচিত হয়েছে কয়টা নিয়ামতের কথা বলো না? জোরে বলো না? তিনটা। ওই আলোচনায় আমি কেন আসলাম তার একটা ব্যাপার আছে, একটা বিষয় আছে। একগুরো উম্মত তারা বলে আমাদের নবীরও পাপ ছিল, পাপ সাধারণ পাপ নয়, কবিরা গুনাহ ছিল। তারা ওই তিলাওয়াতকৃত সূরার দ্বারা প্রমাণ উপস্থাপন করে দলিল দেয়, আল্লাহ নবীকে বলছেন ইস্তাগফিরহু, তুমি তওবা করো, যদি পাপ ছিল না তাহলে আল্লাহ তওবার নির্দেশ দিলেন কেন? যদি পাপ ছিল না তাহলে তওবার আদেশ আল্লাহ দিলেন কেন? যদি দোষ ছিল না তাহলে ক্ষমা চাও আল্লাহ বললেন কেন? সুতরাং ওই সূরা প্রমাণ করে নবীর ত্রুটি ছিল, নবীর পাপও ছিল। ওই বিষয়টা বোঝানোর জন্য আপনাদের সামনে ওই সূরাটি আমি তিলাবত করেছি। সব সময় তো আপনাদেরকে পাওয়াও যাবে না, আজকে পাইলাম যখন সুযোগে বলবো।
জোরে বলো না, আরো জোরে বলো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরার মধ্যে বলেছেন, নবী তোমাকে আমি তিনটা নিয়ামত দান করলাম। একটা, প্রথম নম্বর, আমার সাহায্য, পরিপূর্ণ সাহায্য তোমাকে দান করলাম। আল্লাহর সাহায্য নবীর জন্য নিয়ামত কি নিয়ামত না? জোরে বলো না। এমন সাহায্য তোমাকে দান করেছি, দুনিয়ার কোনো অপশক্তি তোমাকে আর পরাজিত করতে পারবে না। তোমাকে আমি বিজয় দান করলাম, বিজয় তোমার কদম চুম্বন করেছে, তোমাকে আর কেউ বিজিত করতে পারবে না। যেদিকে তোমার তরবারি যাবে সেই দিকে বাতিল ধূলিসাৎ হয়ে যাবে, সত্যের পতাকা উড়তে থাকবে। এই সাহায্য আর বিজয় নবীর জন্য নিয়ামত কি নিয়ামত না? জোরে বলো না। নিয়ামত, বিরাট নিয়ামত। তিন নম্বর নিয়ামত, তুমি দেখবে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে চলছে, ওইটাও নবীর জন্য নিয়ামত কি নিয়ামত না? কয়টা নিয়ামতের আলোচনা? তিনটা নিয়ামতের আলোচনা। সেই তিনটা বিরাট নিয়ামত তোমাকে আমি দান করলাম, সুতরাং ওই তিনটা নিয়ামতের মোকাবেলায় তুমি তিনটা কাজ করো। আল্লাহ তিনটা আদেশ জারি করে দিলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফিরহু, একটা তাসবিহ, একটা হামদ, আর একটা ইস্তিগফার। কয়টা আদেশ? কয়টা আদেশ? একটা তাসবিহ, আর একটা হামদ, আর একটা ইস্তিগফার। সুতরাং পরিষ্কার বোঝা গেল আল্লাহ তাআলা যে তিনটা বিরাট নিয়ামত নবীকে দান করেছেন, ওই তিনটা নিয়ামতের মোকাবেলায় তিনটা আদেশ জারি করেছেন, তুমি তাসবিহ বর্ণনা করো, তাহমিদ বর্ণনা করো, আল্লাহর প্রশংসা করো এবং ইস্তিগফার করো। এইখানেই তিনটা আদেশ পাপের মোকাবেলায় না নিয়ামতের মোকাবেলায়? জোরে বলো না। পাপের মোকাবেলায় না নিয়ামতের মোকাবেলায়? নিয়ামতের মোকাবেলায় তাসবিহ আসছে, নিয়ামতের মোকাবেলায় তাহমিদ আসছে, নিয়ামতের মোকাবেলায় ইস্তিগফার আসছে। এইখানে ইস্তিগফার পাপের মোকাবেলায় নয়, বরং নিয়ামতের মোকাবেলায়। নিয়ামতের মোকাবেলায় যে ইস্তিগফার আসে, ওই ইস্তিগফারকে বলা হয় ইস্তিগফার এ শুকুর, অর্থাৎ কৃতজ্ঞতার ইস্তিগফার। কৃতজ্ঞতার ইস্তিগফার, গুনামাফির ইস্তিগফার নয়, শুক্রিয়ার ইস্তিগফার। যেমন ভাবে যে গাছের মধ্যে আম বেশি হয়, ওই গাছের ডাল নিচে দি ঝুঁকে না উপরে দি যায়? বলো না। নিচে যায় না উপরে যায়? জুরে বলো না। আর যে গাছের মধ্যে আম নাই, ওইটার ডাল কেমনে দি যায়? পথের মাঝে লাফায়, ওইটা যাওয়ার রাস্তার মাঝে লাফায়। নিয়ামত যেখানে বেশি সেইখানে মাথা ঝুঁকে বেশি, সেইখানে ক্রন্দন বেশি, সেইখানে হাজারি বেশি, সেইখানে বিনয় বেশি, সেইখানে নম্রতা বেশি। সুতরাং হে মুহাম্মদ, তোমাকে আমি বিরাট তিনটা নিয়ামত দিলাম, ওই নিয়ামতের মোকাবেলায় তুমি আমার বেশি বেশি তাসবিহ পড়ো, তুমি তাহমিদ করো, তুমি ইস্তিগফার করো। সুতরাং ওই সুরার ইস্তিগফারের দ্বারা আমরা বুঝলাম, ওইটা ইস্তিগফার পাপের ইস্তিগফার নয়, পাপ মোচনের ইস্তিগফার নয়, গুনাহমাফির ইস্তিগফার নয়, বরং কৃতজ্ঞতা প্রকাশ করার ইস্তিগফার। আমার নবী খুব বেশি বেশি ইস্তিগফার করতেন। একটা হাদিস আছে, আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি আলোচনা করেছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উভয়েই হাদিস জগতের বড় বড় সম্রাট ছিলেন। ওদের জীবনের চর্চা ছিল হাদিস, তাদের জীবনের সাধনা ছিল হাদিস, তাদের জীবনের লক্ষ্য ছিল হাদিসের চর্চা। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন তো? ইমাম বুখারীর নাম শুনছেন? কি বুখারী বলো না, জোরে বলো না। কিতাবের উপরে লেখা আছে না আল ইমাম আল বুখারী? লেখা আছে না? নাই। যারা ইমাম মানে না তারাও বুখারীর হাদিস দিয়ে দলিল দেয়, যারা ইমামই মানে না তারাও বুখারীর হাদিস দিয়ে দলিল দেয়। নির্লজ্জ, তোমরা ইমাম মানবে না তাহলে ইমাম বুখারীর হাদিস দিয়ে দলিল দিবে কেন? তোমরা ইমাম মানো না ইমাম মুসলিমের হাদিস দিয়ে দলিল দিবে কেন? তোমরা ইমাম মানো না তাহলে হাদিস পাইলে কোথায়? ইমাম মুসলিম, ইমাম বুখারি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজা। সুতরাং হাদিস তোমরা পাইবেই না যদি ইমামের অনুসরণ না করো। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারির কাছে একটা হাদিস নিয়ে গেলেন, বিশুদ্ধ সূত্রের মাধ্যমে
একটা হাদিস নিয়ে গেলেন। তার ধারণা ছিল ইমাম বুখারী ওই হাদিস এবং ওই সূত্র দ্বারার মধ্যে কোনো ধরনের গিল্লত কোনো ধরনের দোষ পাবেন না, এই বলে ওই হাদিসটা তার সামনে ব্যক্ত করলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ জবাব দিলেন, ফিহি গিল্লাহ, তোমার হাদিসটির মধ্যে কিছুটা ত্রুটি আছে। তার শরীর থেকে গাম বাহির হতে লাগলো। ইমাম বুখারীর ইমাম মুসলিমের শরীর থেকে বলো না ঘাম বাহির হইতে লাগলো, যেমন ভাবে ইমাম মালিকের শরীর থেকে একবার ঘাম বাহির হতে ছিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি দর্শে হাদিসের মধ্যে কথা বলতেন না, একবার কনকনে শীতের সময় দর্শ বন্ধ করে তিনি বাহিরে চলে আসলেন। চরম শীত ছিল, যখন অনেকক্ষণ পরে ফিরলেন তার ছাত্ররা প্রশ্ন করতে লাগলেন, মাননীয় উস্তাদ আপনার অভ্যাস, আপনি হাদিসের দর্শের মাঝখানে কোথাও যান না, আজ আকস্মিকভাবে হঠাৎ করে চলে গেলেন, অনেকক্ষণ পরে ফিরত আসলেন, আমরা আমাদের শরীর শীতে কাঁপছে কিন্তু আপনার চেহারা থেকে ঘাম ঝরছে, ব্যাপার কি? বলতে লাগলেন, আমি গিয়েছিলাম এমন একজন মানুষের সাক্ষাতে যার কলবের মধ্যে এত ইলমের নূর, এত ইলমে কোরআন, এত ইলমে হাদিস, তার ইলমের ভারে আমার শরীর থেকে ঘাম ঝরতে শুরু করেছে, তিনি হচ্ছেন আবু হানিফা নুমান। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির শরীর ঘর্মাক্ত হয়ে গেল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির পবিত্র কপালে চুমু গেলেন এবং বলতে লাগলেন, ইয়া উস্তাদ আল উস্তাদিন, ইয়া সাইয়িদ আল মুহাদ্দিসিন, ইয়া তাবিব আল হাদিস আলালিহি, দানি উকাব্বিলু রিজলাইক, এই এই হাদিস জগতের সম্রাট, আমি তোমার কপালে চুমু খেলাম, তোমার দুখানা পা বাড়িয়ে দাও, আমার মন চায় তোমার দুখানা পায়ে চুমু খাবো। এই ঘটনার সম্পর্ক যে হাদিসের সাথে ছিল ওই হাদিসটি বর্ণিত হয়েছে ফকিহাতুল উম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। হযরত আয়েশা সিদ্দিকা, ফকিহাতুল উম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের পরেও একটি দোয়া পড়েন, কোন মাহফিলের পরেও একটি দোয়া পড়েন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, তওবার কথা আছে না নাই? সুবহানাকাল্লাহুম্মা তাসবিহ আছে না নাই? ও বিহামদিকা তাহমিদ আছে না নাই? আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ইস্তিগফার আছে না নাই? যেমন ভাবে সূরাতুন নাসরের মধ্যে তাসবি আছে, তাহমিদ আছে, ইস্তিগফার আছে, ওই হাদিসটির মধ্যেও তাসবি আছে, তাহমিদ আছে, ইস্তিগফার বলো না, তাহলে সূরা আর ওই হাদিসের মধ্যে বিরাট একটা মিল আছে না নাই? জোরে বলো না, মিল আছে। আমার নবীকে ওই হাদিস নিয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দোয়াটি আপনি নামাজের পরেও পড়েন, কোন মাহফিলের পরেও পড়েন, নামাজের পরেও পড়েন, সব সময় পড়েন, কি ব্যাপার? নামাজের পরেও ওই দোয়াটি আপনি কেন পড়েন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওই দোয়াটি কেন পড়েন? আমার নবী জবাব দিলেন, আমি ওই দোয়া এই জন্য পড়ি যদি নামাজের মধ্যে কোনো ত্রুটি হইয়া যায় তাহলেই দোয়া পড়লে নামাজের মধ্যে পূর্ণতা এসে যায়। মাহফিলের পরে পড়ি, মাহফিলের মধ্যে যদি কোনো ত্রুটি এসে যায় ওই দোয়া পড়লে আল্লাহ তাআলা ওই ত্রুটিকে সংশোধন করে দেয়। এখন আপনাদের কাছে জিজ্ঞাসা, নামাজ পড়া কি গুনাহ? বলো না, নামাজ পড়া গুনাহ না সওয়াব? নামাজ পড়া গুনাহ না সওয়াব? নামাজের পরে ইস্তিগফারের তালিম আমার নবী দিছেন না দিছেন না? জোরে বলো না, কেন নামাজের পরে ইস্তিগফার? কেন নামাজের পরে ইস্তিগফার? কেন আপনি তো কোনো পাপ করলেন না, সওয়াবের কাজ করলেন, আল্লাহর নির্দেশ পালন করলেন, নেকির কাজ করলেন, জান্নাতের আমল করলেন, এরপরে আপনি ইস্তিগফার করেন কেন? ইস্তিগফারের দুইটা লক্ষ্য, উম্মতের জন্য দুইটা লক্ষ্য, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ পূর্ণ করে দিবেন, আর যদি পূর্ণ হয়ে যায় তাহলে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য ইস্তিগফার পড়বেন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইস্তিগফার ওইটা গুনার মোকাবেলায় নয়, বরং শুক্রিয়া নিয়ামতের মোকাবেলা। কার মোকাবেলা? জোরে বলো না, কার মোকাবেলা? শুক্রিয়ার মোকাবেলা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করুক, আমরা যেন সঠিকভাবে পবিত্র কোরআনকে বুঝতে পারি এবং আমল করতে পারি। সবাই বলুন আমিন, আরো জোরে বলুন আমিন, আবার বলুন আমিন।
واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله